সবাইকে ঈদের শুভেচ্ছা। আসলে ট্রেন জার্নি অনেক সেফ, অনেক নিরাপদের একটা জার্নি, কিন্তু পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করার জন্য ঈদের ট্রেন সার্ভিসের সর্বশেষ যে দিনে যে ট্রেনের টিকিট, সেইটা আমরা অনেক আগেই দূরে টিকিট কিনছিলাম, আমি আমার বড় ভাই। তো ট্রেন এইটা আমাদের হচ্ছে লালমনিরহাট ঈদ স্পেশাল সার্ভিস ট্রেন। তো এইটা আমাদের আজকে সকালে 9টা 15 মিনিটে ছাড়ার কথা ছিল, কিন্তু আসলে ট্রেনটি স্টেশনে পৌঁছে প্রায় 2টা 50 মিনিটে, এবং ট্রেনটি ছাড়ে 3টা 15 থেকে 20 মিনিটের ওই দিকে ট্রেনটি ছাড়ে। আমরা সকাল 8:30 থেকে 2টা 2:30 পর্যন্ত, প্রায় 3টা পর্যন্ত আমরা স্টেশনেই ছিলাম আর কি। 3টা 15-20 পর্যন্ত স্টেশনে ছিলাম। আসলে প্রায় 5-6 ঘন্টা আমাদের এখানে লেট হয়ে গেছে। আসলে ব্যক্তিগতভাবে ট্রেন জার্নিটা আমি খুব বেশি লাইক করি না, তার কারণ কেন জানি ট্রেনের প্রতি একটি নেতিবাচক ধারণা আমার অনেক আগে থেকেই, যে ট্রেন সময় মতো আসে না, আবার সময় মতো পৌঁছানো যায় না, আর ট্রেনের ভিতরকার পরিবেশ কীরকম হবে অমুক তমুক। কিন্তু ট্রেনের টিকিট কাটার পর মনে হয়েছিল যে না, আমি ট্রেনে যাব না, বাসে যাব, বাসের একটা টিকিট কাটি। কিন্তু পরক্ষণে মনে হলো যে জীবনের প্রত্যেকটা মুহূর্তে আসলে মানে খুব সুন্দর, প্রত্যেকটা মুহূর্ত থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে। কখনও ট্রেনের লং জার্নি করিনি, সো ভিতর থেকে একটা কৌতূহল উদ্দীপনা ছিল যে ট্রেনের জার্নি করবো, দেখি কীরকম হয়। কিন্তু আজকে সকালে যখন 8:30 আসলাম যে 9টা 15 ট্রেনটা ধরার জন্য, কিন্তু সেই ট্রেনটা যখন 2টা 50 মিনিট স্টেশনে পৌঁছিল, তখন আসলে যে এক্সপিরিয়েন্স গ্রহণ করব বা যে ভালো লাগাটা কাজ করতেছিল, আসলে পবিত্র রমজান মাসের রোজা থেকে এত অপেক্ষা করা, সেই 8টা 30 থেকে 3টা 10-15 পর্যন্ত আসলে অনেক ধৈর্যের ব্যাপার। আমি যদি আপনাদেরকে বলি, খুবই একটা ধৈর্যের ব্যাপার। রমজান মাসের রোজা থেকে বিভিন্ন এখানে ইস্যু কাজ করে, যেমন হচ্ছে হলো বাসায় যাওয়ার একটা উদ্দীপনা কাজ করে, মনটা বাসায় পড়ে থাকে। আবহাওয়া খুবই গরম, গরমের সময় পরিবেশ অনেক উত্তপ্ত থাকে, বৃষ্টির দেখা নেই অনেক দিন থেকে। তারপর 3টা 15 থেকে 20 ট্রেন যখন ছাড়লো, তখন মনে হলো যে আসলে দেখা যাক কতক্ষণে আমরা পৌঁছতে পারি। আসলে এইটা লালমনিরহাট, এই স্পেশাল ট্রেন লালমনিরহাট পর্যন্ত যাবে, কিন্তু আমরা এখন পর্যন্ত গাজীপুর, জয়দেবপুর, অর্থাৎ গাজীপুর ডিস্ট্রিক্ট আমরা অতিক্রম করতেছি। তো এক্সপিরিয়েন্সের কথা যেটা বলছিলাম প্রথমের দিকে, আসলে এক্সপিরিয়েন্স বলতে গ্রাম, আমি প্রকৃতপক্ষে নতুন জায়গায় ভ্রমণ করতে খুব ভালোবাসি। আর ট্রেনের প্রতি আগ্রহটা শেষ পর্যন্ত এই কারণে হলো যে ট্রেনটা আসলে গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ দিয়ে যাবে, জঙ্গলের ভিতর দিয়ে যাবে, নদীর উপর দিয়ে যাবে, বিভিন্ন সাগর উপর দিয়ে যাবে, তখন যে আশেপাশের দৃশ্যগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে দেখতে পারবো। কিন্তু আসলে দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে, কিন্তু এখন ঘড়িতে প্রায় আপনাদেরকে যদি বলি 5টা বাজে, আর 2 ঘন্টা পর ইফতারের সময়। ইফতারের পরে আসলে সন্ধ্যা নামে আসবে। সন্ধ্যা এতক্ষণ পর্যন্ত আমাদের জার্নির 4/1 যদি আমরা বলি, 4/1 আমরা করতে পারিনি। সো আমি যেটা ভাবছিলাম যে আসলে ট্রেনের যাত্রা খুব শুভ হবে, এবং ট্রেন যাত্রা করে দুই পাশের পরিবেশটা খুব ভালোভাবে দেখবো, প্রাকৃতিক পরিবেশ দেখবো, সেটা মনে হয় আর হচ্ছে না। কারণ 2 ঘন্টা পরে আসলে সন্ধ্যা নামবে, আর আমাদের যাত্রা জানি না কখন শেষ হবে, দেখা যাক। তবে আগে যেটা ভাবছিলাম যে অনেক মজা হবে, কিন্তু আসলে মজাটা হচ্ছে না, তার কারণ ট্রেনটা অনেক দেরিতে আসলে ছাড়ছে স্টেশন থেকে। তারপরেও আমরা আসি 1টা 50 যে বাসায় ফিরবো, কখন বাসায় প্রিয়জনদের সঙ্গে যাব, মার কাছে যাব, বাবার কাছে যাব, আত্মীয় স্বজনের কাছে যাব, আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করবো। এখনই এটা শেষ ইচ্ছাটুকু, রমজান মাসে রোজা থাকার পরেও আসলে এত কষ্ট করার পরও জার্নি করতেছি একটাই উদ্দেশ্য, যে একটা প্রিয়জনদের সাথে দেখা করবো, ঈদটা উদযাপন করবো, এটাই সবচেয়ে মেন উদ্দেশ্য। আর অনেকে বলে থাকে ট্রেনের জার্নি অনেক সেফ, আসলে কিন্তু প্রত্যেকটা জার্নি সেফ বলা ভুল হবে। প্রত্যেকটা পরিবহনের মধ্যে অনেক রিস্ক আছে, অনেক সতর্ক থাকতে হয়। ট্রেনের যদি আমি আপনাদেরকে দেখাই, জানালা খোলা, অনেক সময় কিছুদিন আগে একটা ঘটনা ঘটছে বাংলাদেশে, লাস্ট উইকে বলতে
লাস্ট উইকে একটা ঘটনা ঘটছে যে ট্রেনের বাইরে থেকে পাথর নিক্ষেপের কারণে একজন রেলওয়ে কর্মকর্তা আহত হওয়ার পরে উনি মৃত্যুবরণ করছে। আসলে ট্রেনের বাইরে থেকে ঢিল ছোড়া হয়েছিল, তিনি গুরুতর আহত হওয়ার পরে মৃত্যুবরণ করছে। আসলে ঘটনাটি খুবই কষ্টদায়ক। তাই ট্রেনের জার্নি যে একেবারেই 80% বা 90% সেফ, এটা আসলে বলাটা হয় ভুলই হবে, কারণ প্রত্যেকটা জার্নিতে অনেক সতর্ক অবলম্বন করতে হয়। এখন প্রায় 5টা বাজে, কিন্তু ট্রেন আসলে খুব দ্রুত গতিতে চলছে বলে মনে হয় না। যাত্রাটা খুব আনন্দদায়ক হতে পারত যদি ট্রেনটা খুব সঠিক সময়ে বা সঠিক সময়ের কাছাকাছি যদি ছাড়তো, তাহলে মনে হয় যাত্রাটা অনেক খুব ভালো হতো। এখন ট্রেনের রাত্রের যাত্রাটা কী রকম হবে সেটাই দেখার অপেক্ষায় আছি। আর 2 ঘন্টা সময় আছে দিনের, দেখা যাক 2 ঘন্টায় আমরা ট্রেনের বাহিরের দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য কতটুকু দেখতে পারি। নতুন জায়গা দিয়ে যাব, নাটোর, রাজশাহী দিয়ে যাব, দেখা যাক কী হয়। তবে এখানে একটা কথা না বললেই নয় যে যাত্রা শেষে আমরা কখন পৌঁছবো সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে ধারণা করা যাচ্ছে যে রাত 12টা, 12:30, 1টা, 2টা পর্যন্ত সময় লাগতে পারে আমাদের যাত্রাটা শেষ করতে। এর ট্রেনের আসলে মানুষজন আজকে শহর থেকে শেষ শেষ কর্মদিবসের পরে শুক্রবারে মানুষজন ঈদ করার জন্য আসলে দেশের জন্য ছুটছে, গ্রামের দিকে ছুটছে, নারীর টানে বাড়ি ছুটছে। যার কারণে দেখা যাচ্ছে যে ট্রেন শিডিউল অনেকটা মিস হয়ে যায় এবং ট্রেনে অনেক ঝুঁকিপূর্ণভাবে মানুষ যাত্রা করছে। দেখা যাচ্ছে যে ট্রেনের ছাদে এবং ট্রেনের গাদাগাদি করে মানুষজন চলাফেরা করছে। একটাই উদ্দেশ্য যে তারা বাড়ির পথে যাবে, তারা ঈদ উদযাপন করবে। তো এখন পর্যন্ত ট্রেন চলছে খুব স্লোভাবে। তো দেখা যাক বাকি সময়টা আমরা কি দেখতে পারি আর কি দেখাতে পারি। ঠিক আছে, ভালো থাকবেন।